খালি পেটে ওষুধটা আছে খেয়ালি বাবা আর তো ওষুধে তো ব্যাগ ভর্তি বুঝলি না না দাঁতটা বাজে না ব্রাশ ঢুকি দেবো মনে রইবে নি ব্রাশের এটা সকালবেলা কে বললে কি লিচি কত ব্যাগ ভর্তি হয়েছে এটা কি ওষুধ গা ওষুধ নাই দিলে হবে না ওষুধটা বেশি তার মাছ আয় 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 আর দেরি তুই ঘুরিয়া পড়বি কেন এরকম আয় আয় দাঁতরে মাঝালে রে দাঁতরে মাঝালে আচ্ছা মামা রাতে যাবে ভাই কেন লাগবে আয় মামা যাবে বুট জুতা আর হচ্ছে মেলাতে আচ্ছা যাবো তো দেখি ভাই মারা যাবো যাও তো মারা কি করবি সকাবার দোকান খোলা আছে নি সকাল দুপুর দুপুরবাদি খুলে ওই সন্ধ্যাবেলা যাবো দাম কম ওই সন্ধ্যাবেলা যাবো কেন হাসি কেন আজকে সন্ধ্যাবেলা যাবো না মনে নেই দেখছি প্রথমে মুখ ছাড়তো আর মুখ ছাড়েনি যে খাবারে দেখছে তো আয় জামাটা লাগে জামা বাইরে বাচ্চা দেয় দেখছু বাচ্চা বাচ্চা পাচ্ছি রে পায়রা দেখছি